হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো টু দিয়ে আমরা কিভাবে খুব সহজে খুব সুন্দর একটা পাখি আঁকতে পারবো। তো চলো তোমরাও আমার সাথে খাতা কলম নিয়ে বসে পড়ো, আর আমি যেভাবে স্টেপ বাই স্টেপ আঁকবো তোমরাও সেইভাবে স্টেপ বাই স্টেপ আমার সাথে আঁকতে থাকো। তো সবার প্রথমে আমি একটা টু আঁকবো বড় করে। তো টুটা বড় করে একটু আঁকতে হবে, যেহেতু পাখিটা বড় আঁকবো। ছোটো টু আঁকলে আমরা কী করে করবো? তো টুটা আঁকার পর আমরা কী করবো, টুয়ের নিচে যে দাগটা আছে সেই দাগটা আমরা দুপাশ দিয়েই বাড়িয়ে দেবো, কারণ এইটা হবে আমাদের পাখির যে ডালে বসে আছে সেইটা। তারপর টুয়ের মাথা থেকে আমরা ওই দাগটা বাড়িয়ে একদম নিচ অবধি নিয়ে আসবো, আর এপাশ থেকেও আর একবার টুয়ের পাশ দিয়েই সেম ঘুরিয়ে দেবো, দিয়ে বডি ও ডানাটা হয়ে যাবে। এরপর আমরা মাথাটা আঁকবো গোল করে, তারপর তার ঠোঁট আর চোখটা করে দেবো। এবার আমরা করব পাখির পাটা। পাখির পা করার পর তারপরে আমরা যে ডালটা আছে সে ডালের নিচের ওপরের লাইনটা তো আগে এঁকে নিয়েছি, এবার আমরা নিচের লাইনটা আঁকবো। তো এখানে আমার ক্যামেরা ধরতে একটু ভুল হয়ে যাওয়ায় আমি আঁকাটা দেখাতে পারিনি, বাট তোমরা দেখে নাও। এবার আমি লেজটা করছি। তো খুব সহজ এই পাখিটা আঁকা, তোমরা দেখতেই পারলে। তো এবার আমি কালার করব। তো সবার প্রথমে আমি যেহেতু গোলাপি রঙটা হালকা রঙ, তাই প্রথমে গোলাপি রঙটা করব। তো রঙটা আমি আর বেশি ডিটেলে তোমাদের বললাম না যে কীভাবে করতে হবে না করতে হবে, কারণ এর আগের ভিডিওগুলোতেও আমি তোমাদের বলেছি কীভাবে রং স্টেপ বাই স্টেপ করবো, কীভাবে রঙের ফিনিশিং ভালো আনবো। তো তোমরা যারা যারা এখনও দেখোনি আমার আগের ভিডিওগুলো, তারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসতে পারো। তো দেখো মাথার রং কমপ্লিট হয়ে গেছে তোমার সাথে গল্প করতে করতে। আর এবার আমি করে নিচ্ছি লেজের রঙটা। এরপর আমি পাখির বডি আর গাছের ডালটা রং করব। তো দেখো লেজের রঙটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পাখির বডিটা রং করব। এটা মানে যে ডিপ আকাশি রঙটা আছে সেই রঙটা দিয়ে করছি। দেখো বন্ধুরা, পাখির বডির রং তো কমপ্লিট। এবার আমরা পাখিটা কালো দিয়ে বর্ডার দেবো। তো এখানে আমি বর্ডার দেওয়ার জন্য গ্লাস পেন্সিল মার্কার ব্যবহার করছি। অনেকে এটাকে বর্ডার পেন্সিলও বলে। তো এই পেন্সিলটা ব্যবহার করলে আমাদের একটু সুবিধা হয়, কারণ রং দিয়ে করতে গেলে অনেক সময় রংটা ধেপড়ে যায়। বাট এটা যেহেতু পেন্সিলের মতন, তো এটাই কোনো অসুবিধা হয় না। তো তোমরাও এই পেন্সিলটাই ব্যবহার করবে বর্ডার দেওয়ার জন্য। তো পুরো বডিতে বর্ডার দেওয়া হয়ে গেছে। এবার গাছের ডালটাতে বর্ডার দেবো, তারপরে পা, তারপর লেজ, ব্যাস। তো আমাদের পাখি আঁকা কমপ্লিট। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। টাটা।